ভালোবাসার প্রতি হঠাৎ করে ঘৃণা জন্ম নিচ্ছে। কেউ যদি এখন প্রচণ্ড ভালোবাসা দেখায় তখন মনে হয় সে নাটক করতেছে, কারো প্রতি কোনো মায়া কাজ করতেছে না, সবকিছু অভিনয় মনে হচ্ছে। ভালোবাসার প্রতি এক আকাশ পরিমাণ ঘৃণা এখন আমার। যেখানে সবাই ভালোবাসা আর মায়ায় পড়ে জীবন সুন্দর করতেছে, সেখানে আমি মায়ায় পড়ে হয়েছি ধ্বংস। এই জীবনের ধ্বংস ছাড়া আর কিছুই নেই। আসলেই ভালোবাসা মায়া আমার জন্য না। কথায় আছে না, অভাগী যেখানেই যায় সমুদ্রের পানিও সেখানে শুনি যায়। কারোর প্রতি এখন আর মায়া জন্মায় না, ভালো লাগাও কাজ করে না, তাই আর কারোর সাথে তেমন কথা বলাও হয়ে ওঠে না। মনে হয় সবাই আমার জীবনে আসে আমাকে ধ্বংস করার জন্য। ধ্বংসের শেষ প্রান্তে এখন আমি। তাই কেউ যদি বলে ভালোবাসা সুন্দর, তাহলে আমি বলি আমার জায়গায় এসে দেখো ভালোবাসা কতটা সুন্দর। এত সুন্দর যে রাতে ঘুমাতে পারবে না, খাবার সামনে নিয়ে চোখ ফানি ফেলবে আর বাতের দিকে তাকিয়ে থাকবে, কল্পনাগুলো পুরনো স্মৃতি মনে করিয়ে দেবে। সব থেকে বড় কথা, ভালোবাসা আমার জন্য হলেও আমি মানুষটা ভালোবাসার জন্য না। সময়ের প্রতিশোধ। একটা মানুষের ভালো থাকা কেড়ে নিয়ে কি ভাবছো ভালো থাকবে? ভুল ভাবছো। কারো ভালো থাকা কেড়ে নিয়ে কেউ ভালো থাকতে পারেনি, পারবে না। সেই মানুষটা তোমায় ক্ষমা করে দিলেও সময় আর প্রকৃতি কখনো ক্ষমা করে না, চরম প্রতিশোধ নেবে। সহ্য করতে পারবে তো সময়ের সেই প্রতিশোধ? একটা মানুষের চোখের ঘুম কেড়ে নিয়ে তুমি শান্তিতে ঘুমাচ্ছ, এমন একদিন আসবে যেদিন চোখে ঘুম থাকবে না, সবকিছু থাকবে, তুমি ঘুমোতে পারবে না। কারণ তুমি আজ কারো ঘুম কেড়ে নিচ্ছ, তাই নিয়তি তোমার ঘুম কেড়ে নেবে। আজ কারো সুখ কেড়ে নিয়ে তুমি সুখে আছো, বিশ্বাস করো এমন একটা দিন আসবে যেদিন তুমি এই দিনগুলো ফেরত পাওয়ার জন্য ছটফট করবে। তীব্র যন্ত্রণা তোমায় কুড়ে কুড়ে খাবে, তুমি কাউকে কিছু বলতে পারবে না, শুধু নীরবে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। সেদিন বুঝবে নীরব যন্ত্রণা কাকে বলে। যে যন্ত্রণা তুমি একটা মানুষকে দিনের পর দিন দিয়ে গেছো। কোনো একটা দিন ছিল তুমি একটা মানুষের খাওয়া কেড়ে নিয়েছো, ঘুম কেড়ে নিয়েছো, সাথে শান্তিটুকুও কেড়ে নিয়েছো। এই দিনগুলোর হিসেব তো তোমায় দিতেই হবে, আজ কিংবা কাল, নয়তো কিছু বছর পর। তবুও তোমার হিসাব চোকাতেই হবে। পৃথিবীতে কেউ কারো জীবনের অপরিহার্য নয়। হঠাৎ অনুভব করলাম কথাটা আসলেই সত্যি। জীবন কারো জন্য কোথাও বিন্দুমাত্র থেমে থাকে না, চলে যায়, বরং সুন্দরভাবেই কেটে যায়। যে মানুষটা আপনাকে ছাড়া বাঁচতে পারবে না ভাবছেন, তার জীবন থেকে হারিয়ে গিয়ে দেখেন তার জীবনে কোনো প্রভাব পড়ে কিনা। দেখবেন সবকিছুই ঠিকঠাক চলছে। বড় জোর একটু হুটহাট আপনার অভাব বোধ হতে পারে, এর বেশি কিছুই না। আর সবচেয়ে বড় কথা কি জানেন? আবেগ প্রকাশ করে সিম্পেথি পাওয়া যায়, ভালোবাসা না। সুতরাং আমাদের উচিত নিজেকে ভালোবাসা। মানুষ তো কত কিছুই ভুলে যায়, রাতে স্বপ্ন দেখা, না বলা কথা, সবই হাওয়ায়। কে ছিল পাশে, কে ছিল মুঠোফোনে প্রিয় নামে, সবই সময়ের খেলায় হয়ে যায় ঘোলাটে এক সন্ধ্যার অন্ধকার। যার চোখে ছিল স্বপ্ন, সেই চোখেই আসে ঘুম। ভালোবাসা পড়ে থাকে মাঝরাতে ভাঙ্গা রুমে। আপনিও না হয় ভুলে যান না আমায়, ধুলো লাগা বইয়ের পাতার মতো। পড়া হয় না যেই গল্প দিনের পরে দিন নির্বাক চলে যায়। জীবন তো ঠেলা সামলানো এক টানাটানি খেলা। যার কাঁধে ভর দিচ্ছেন সেই যদি হারায় তাহলে চলবেন কেমনে? আমি তো চাইনি কিচ্ছু, শুধু একটা মায়া, একটু ভালোবাসা, আর ঠোঁটের কোণের সেই চেনা হালকা মুচকি হাসি। না হয় মুছে ফেলে নামায় নতুন গল্পের পাতায়, তবু এই মন কেমন কেমন করে আপনার নামটাই কাঁদায়। ভালো থাকেন, আল্লাহ আপনারে রাখুক শান্তিতে। আর আমি থাকি হারানোর চিঠির ভাঁজে, একটা অপ্রকাশিত সত্যিতে, অচেনা সেই কবিতাতে। বোকা সাজো কিন্তু বুদ্ধিমান থেকো, এটাই জীবনের খেলা। লোকে বোকা বললে তুমি রেগে যাও কেন? তুমি কি সত্যি বোকার মতো আচরণ করো, নাকি তারা বোঝে না তোমার গভীরতা? এই দুনিয়ায় সবাই প্রমাণ করতে চায় আমি সেরা, আমি জানি, আমি ভুল নয়। কিন্তু সত্যিকারের বুদ্ধিমানরা জানে সবকিছুর উত্তর দেয়া লাগে না। তারা বোঝে কখন চুপ থাকতে হয়, কখন বোকা সেজে থাকতে হয়। কারণ বোকা সেজে থাকা মানেই দুর্বলতা নয়, এটা এক ধরনের কৌশল। যখন তুমি কাউকে যুক্তি দিয়ে হারাও, সে একদিন তোমাকে ভুলে যাবে। কিন্তু যদি তাকে সম্মান দিয়ে চুপ থেকে যাও, সে সেটা মনে রাখবে আজীবন। তাই সবকিছু প্রমাণ করার দরকার নেই, সবাইকে বোঝানোর দায়িত্ব তোমার নয়। তুমি জানো তুমি কে, তুমি জানো কি পারো। তোমাকে বোকার তকমা দিলে কি সত্যিই তুমি বোকা হয়ে যাও, নাকি তুমি তখনও সেই প্রতিভাবান মানুষ যাকে এখনো সবাই চিনে উঠতে পারেনি? চাইলেই সবাইকে চাপিয়ে যাওয়া যায় না,
কখনো কখনো নিজেকে ছোট দেখানোই সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ।